বাচ্চাদের সঙ্গে একটুখানি গল্প করলাম, আড্ডা মারলাম। ওরা আমাকে দূরবীন এনে দিল, তো দূরবীনের সঙ্গে দেখছিলাম। হ্যাঁ, তো পুরো একেবারে পাহাড়ের চূড়ায়। তো পাহাড়ের চূড়ায় একবারে আমরা যাই, একটু রুমটা দেখে আসি। বাচ্চাগুলো খুব ভালো, কারণ আমাকে বেশ কোন দিকে ভেতরে তো আমাকে দূরবীন এনে দিল। আমি ওখান থেকে দেখলাম বিজনবাড়ি দেখলাম, তারপরে দার্জিলিং পুরো ক্লিয়ার কাট দেখা যাচ্ছিল, পুরো ক্লিয়ার ভিউ আসছিল। একটা দূরবীন নিতে হবে। ওকে, এই হলো আমাদের হোমস্টেটা দেখিয়ে দিলে ভালো হয়। হোমস্টেটা দেখিয়ে দিই একটুখানি। আমাদের হোমস্টে হচ্ছে হোমডারা, বা এখানে অরেঞ্জের চাষ হয়, অনেক কিছু। পুরো একবার পাহাড়ের উপরে, ঠান্ডা তো প্রচুরই পড়েছে। আমরা উপরেরটা নিয়েছি, নিচেও নেওয়া যায়। আমাদের রুম, আমাদের রুম। এখানে একজন, ওখানে একজন, এখানে একজন, এখানে একজন। হস্টেল টাইপেরই আছে। বারান্দা, বারান্দা বারান্দা থেকে ভিউটা। এদিকে দেখি, দিক থেকে এটা ভিউ গান লাগিয়েছে। হ্যাঁ দরজা দিয়ে রাখি, হ্যাঁ হ্যাঁ, আমি যেখানে গেছিলাম ওরা এখন এখানে গেছে। বাথরুম এটা ঠিক আছে, বেসিক একটা টয়লেট আছে, বেসিন আছে, আর কি চাই স্নান করার জন্য। বাট হিটার নেই সালা রে, হিটার নেই, ফাটবে পেছন। গরম জল করে দেবে, আই থিঙ্ক করে দেবে। এই হলো ব্যাপার। হ্যাঁ, সুন্দর একটা ব্যাপার। একদম একদম ভাই, আবার রেডি। নেপালি গান চলছে। খাবার রেডি। আমি বাচ্চাগুলোকে বাংলা শেখালাম। খাবার দিয়ে দিয়েছে। बंगाली में बोलो। तो आपका नाम क्या है? बंगाली में बोलो। आपका नाम क्या है? आपका नाम क्या है बोलो बंगाली में। जो जो नहीं, बंगाली में जो सिखाया आपको। नहीं देखो, मेरा नाम सुखेंदु मलिक जो है, আমার নাম आदर्श छेत्री है। हाँ एकदम। তোমার নাম কি? आपका नाम क्या है? तुम्हारा नाम की? हाँ हाँ, तुम्हारा नाम की? थैंक यू को धन्यवाद। तो उड़ीसा में क्या बोलते हैं? मोना रिदम छेत्री। थ्री लैंग्वेज आता है इसको, इंग्लिश, हमको भोजपुरी भी आता है। भोजपुरी हमरो नाम सुखेंदु मलिक। हमरो नाम
हिंदी तो आता ही है। हिंदी तो आता ही है। बहुत उड़िया और बहुत ज्यादा अच्छा बोलता और जो गुजराती में मारो नाम सुगंध मारो नाम और नाम सुखेंद्र। और उड़िया में कैसे पूछेगे कि तुम्हारा नाम क्या है? तमरो नाम नहीं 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 तुमो ना कौन? तुमो ना कौन? तुम ना कौन हो? तुम ना कौन? है। डाल আছে সুখ এখানে ভিডিও করছে। দেখো অর্পণ কি বের করেছে। ডাল আছে সুখ এখানে ভিডিও করছে। ও তুই একবার বলছিস ভেতরে ঢুকে যা। কি ভাই ও তুই একবার বলছিস ভেতরে ঢুকে এটা যা। কি ভাই এই যে আমাদের হোমস্টে হোমডেরা, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে এখানে আসতে পারো। খুবই সুন্দর জায়গা। মানে দার্জিলিংকে দেখা যাচ্ছে, ওইটা যে উপরে জল জল করছে ওটা দার্জিলিং। দিনের বেলা এত ভালো ভিডিও, রাত্রিবেলা গেল 12টা বাজে। যাকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রুমে গিয়ে একটুখানি ফ্রেশ হয়, হালকা ফ্রেশ হয়েছিলাম, ফ্রেশ হয় পুরোপুরি জানাচ্ছি। আর কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, নাহলে যে দাদার সঙ্গে আমরা বুকিং করি তার থেকে তাকে একটা শর্ট নিয়ে নেবো, একটা ভিডিও শর্ট নিয়ে নেবো, দিয়ে করে নেবো। যাকে ওই বাচ্চাগুলো This is what we are paying for this trip. চ দেবু আয়, একটু জীবনের সুখ নি। সুগন্ধ 430 টাকা পাবি না আমার থেকে। ছাদের তলায় দিনের যত বার তুই করতে রাত্রে করতে পারিস। ছোট কমিটি এই জিনিসটা পারেনি। ছোট কমিটি মোরাও ভালো। ইয়ার না ওকে এই জিনিসটা ভালো নিয়ে এসেছে। ওরা কাউকে কি বলবো? এই ঢুকে ছিল মানুষের সকালে শোনা বাবা, এই সব গান চলবে না। এখানে একটু বাংলা গান চলবে। তোর না বাংলা গান। এবার আমি গানটা চালাই। হ্যাঁ, গানটা তুই চালা। দেবজিৎ কি গান চালাচ্ছে? অত কাছে নিয়ে যাস না ভাই, ক্যামেরা দিয়ে নষ্ট হয়ে যাবে, লেন্স নষ্ট হয়ে যাবে। অত কাছে নিয়ে যায় কেউ?
এই যে আমাদের ক্যাম্প ফায়ার স্টার্ট হয়ে গেছে, মিউজিক চলছে, তার সঙ্গে ক্যাম্প ফায়ার হচ্ছে। আমাদের সাজিয়ে বসতে হবে। এই যে ভিউ, ওটা দার্জিলিং, পুরো মনে হয় আকাশের তারা। কি ভাই মজা হবে তো? কি ভাই মজা হবে তো? ভাই এটা একটা ছবি তুলে না, অত কাছে নিয়ে যাস না ভাই, ক্যামেরা দিয়ে নষ্ট হয়ে যাবে, লেন্স নষ্ট হয়ে যাবে, অত কাছে নিয়ে যায় কেউ। সেই আলাদাই মজা হচ্ছে, খুশির কোনো ঠিকানা নাই, খুশির কোনো ঠিকানা নাই। এই যে আমাদের হোমস্টে, মজা হচ্ছে ওখানে। Make my trip. Download the app now. ভাই বাবা কোথায় টাইম লাগবে? এই গান ভেরি গুড, ও ইয়া ভেরি গুড। এই আগুনটা পড়ে গেল, এটা কোনটা? আমার ওরকম ভাই এই নেই, আমি ওখানে বল, ওখানে বল। বহুদিন তোর দেখা হয়ে গেছে। খালি অভিজিতের বাকি। ভাই আমার ক্লাসটা তোর কাছেই আছে। হাউ মিয়া একটা হাউ, তুমি কি এটা হাউ? আচ্ছা তুমি যাবে আমার সঙ্গে যাবে? চলো চলো, ছাড়তেই চাইছে। আচ্ছা উল আছে না, উল আছে, বিড়াল উল পছন্দ করে। আচ্ছা আচ্ছা দাঁড়া, আমার কাছে আছো, ধর তো দেখি, ধর তো, আমার কাছে থাকবে। গরম গরম পুরো ঠান্ডা। ওই বাবা জি, ওই দেখো আসল জায়গাটাতেই ও পুসি দেখি একটু গরম গরম মেঘে বাজি। বাবা যাবি আমার সঙ্গে? যাবি তুই? যাবি আমার সঙ্গে? হ্যাঁ নাও, ছোট্ট না ছোট্ট, দেখি একটু মুখটা দেখি বাবা, তোমার একটু দেখি। কি গো ভালো মেয়ে, না মেয়ে ভালো মেয়ে, একে একটু মাংস খাওয়াবো আমি। বাবা কোথায় থেকে এলি তুই? কোথায় গিয়েছিলিস? তুই কোথায় ছিলিস? হাউ মেও, তুমি একটা হাউ মেও, সোনা মেও, একটা ভালো মেও, একটা উঁচু মেও। আমি অনেকবার গেছি, আমি নিয়ে গেছি। বাজা কাউকে পাঠা ভালো যাবি? যাবি আমার সঙ্গে? তুই কি যাবি? বল বল বল। ওরে বাবা রে, ওপরে উঠে যাচ্ছে গো, ওপরে উঠে যাচ্ছে। হ্যাঁ
মিয়াম এটা ভালো মিয়াম ও যে বাবা ও যে বাবা দেখি চোখ দেখি মজা হচ্ছে মজা আলাদাই মজা হচ্ছে তাই তো কিরে অর্পণ কেমন লাগছে আমাদের সঙ্গে সেরা কোনো কথা হবে না বলছিস তো আর বল কালকে তো বহুত কথা বলছিলিস আজকে বল বলে দেখা অর্পণ খাচ্ছি তো মজা লেগেছে পাল লেগেছে আকাশ কেমন লাগছে 3 বছর পর তুই কিন্তু মাঝখানে আসিস নি ঠিক আছে আমি ছোটখাটো ভুলে গেছিলাম একটা প্রবলেম হয়েছে তাই আসি ঠিক আছে হতেই পারে হ্যাঁ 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 প্যাথেটিক কেউ হবে না হ্যাঁ হ্যাঁ সব লাইফে প্যাথেটিক এরকম সিনেমায় যদি প্রেম চায় নাটকে বিদায় আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার ভাই কেমন বল জয় মা তারা আমি এগুলো ব্লগে দেবো না জাস্ট এমনি মেমোরিজ জন্য রাখছি কারণ ফ্যামিলি ব্লগ আমার জাস্ট একটা স্মৃতি এই যে ভবু আছে একটা ভবু হায় দেখি আদর করি আয় একটু আদর করি আয় একটু আদর করি ওই যে বাবালি তুই তো সুন্দর একটা ভবু হ্যাঁ তুই তো একটা সুন্দর ভবু হ্যাঁ তো লেগুলো বড় বড় ওই যে বাবালি কত আদর খেতে ভালোবাসে গো ভবুটা কত আদর খেতে ভালোবাসে বাবালি মেয়েও একটা আছে ভবু একটা আছে তাই তো অর্পণ আমার মেয়েটা কোথায় আমার কোলে এতক্ষণ ছিল ওখানে হাত ধুয়েছিস সব ধোয়া চলে আসবে ঠিক দেখো জাস্ট দেখো পুরো মনে হচ্ছে তারারা নিচে চলে এসছে জাস্ট অসাম ভিউজ ভিউজটা দেখো মনে হচ্ছে তারা নিচে নেমে এসেছে বাই দেবে চাঁদের রাত একটু ক্লাউডি ওয়েদার আছে ভিউটা অসাম একদম মানে তোমরা আমি একটা জিনিস বলতে পারি যে পাহাড়ে ভিডিও দেখাচ্ছে না চোখে দেখা সব থেকে বেশি ভালো চোখে যা দেখবে সেটা ভিডিওতে কোনোদিনই আসবে না হোম ডেতে অবশ্যই আসবে রুকস্যাক থেকে বুক করতে পারো বা আমি নাম্বার দিয়ে দেবো দাদারা খুবই ভালো দিদিরা খুবই ভালো
আমাদের এক্সট্রা করে কাঠ দিয়ে দিচ্ছে যাতে আমরা বনফায়ার করতে পারি।